ड्राइवर जो रोनित अभी मस्त डेकोरेशन किया है, आपको पता चला कम थकले बेशी थकले कमाते वाली बैठ रहा है। तो आपका जो मन है तो यहाँ पे इलेक्ट्रिक स्कूटी सब लोग। तो आज बहुत दिन के बाद हम लोग आए हैं, ये है TTS। तो TTS में मेला लगी भाई, देखिए क्या ही डेकोरेशन कर, तो देख ही सकते हो क्या ही डेकोरेशन हुआ है। आ चुके हैं यहाँ पे, देखो क्या ही व्यू है। दीवार जो है इस तरफ गिरने वाला है, तो इसको कैसे पकड़ कर रखा है दीवार को। तो फाइनली ये है गेट, जाएंगे हम अंदर। अभी तो कुछ भीड़ नहीं है, देखते हैं क्या है। VIP हम लोग VIP। देख उसका हाल क्या हुआ है, लाइट वगैरह सब ऑफ है, नहीं तो नाइट में तो बहुत ही अच्छा व्यू देता। बढ़िया। तो वहाँ पे कुछ ऐसा वगैरह काट दे रहा है। अंदर जाएंगे तो हम लोग को पड़ेगा चटा। तो भाई ये है फूल मेला, तो देख सकते हो क्या ही लुक्स है। फूल मेला की बेस्ट क्वालिटी भाई साहब, क्या ही मतलब। अभी तो कुछ भीड़ नहीं है, नहीं तो भाई साहब क्या ही देखना मिलता। तो अभी हम लोग जो दिखा रहा हूँ देखो 74। हाँ तो भाई, और भाई क्या मस्त डेकोरेशन किया है, आपको पता चला। स्कूटी सब देखो, ये भी आपका जो मन है तो यहाँ पे इलेक्ट्रिक स्कूटी बगेरा सब ले सकते हो यहाँ से। तो यहाँ पे देखो, और यहाँ पे मतलब कुछ डांस वगैरह होगा रात में शायद। नहीं वही, हाँ होगा। दिखा दे VIP के लिए सोफा, उसके बाद लाइट वगैरह मस्त मस्त है, देख सकते हो। फिलहाल इसके लिए कुछ चड्डी वगैरह लेना पड़ेगा यहाँ पे। रात को आना चाहिए था अभी, ठीक है। आपके लिए हम लोग अभी आए थे क्योंकि भाई दिखाने वाला। देख सकते हो फायर सूट भाई साहब, देख सकते हो यहाँ पे है फायर सूट। ये है फायर सूट, यहाँ पे ट्रॉफी फायर। रात को यहाँ पे भाई सब कुछ देखना मिलता, बहुत अच्छा व्यू आता। देख सकते हो क्या ही व्यू हुआ। अभी सब लोग आ रहा है धीरे धीरे। देखो गाड़ी लेकर रोला जमा रही है, वहाँ पे देखो गाड़ी वगैरह बेच रहा है, नहीं क्या ऐसे ही यहाँ क्या MMO क्या ये डेकोरेशन किया है, और यहाँ पे घूरी वगैरह बेच रहा है ना क्या कहीं। वही तो वे, अभी देखो यहाँ पे मोमो बेच रहा है। तो अभी तो रात को होगा शायद। अरे यहाँ पे देखो एक गाड़ी लेके गोल गोल घूम रहा है क्या ही वे। तो भाई भेज पकोड़ा, गोभी पकोड़ा एक डिबल सब, वो इसका ये सब दुकान है सारे। देखो यहाँ पे रोनित का बच्चा खेलेगा।
ठीक है ना। तो भाई साहब यहाँ पे सब दुकान वगैरह है, तो आपका कोई ज़रूरत है तो यहाँ पे आके ले सकते हो, लेकिन ये मेला आज ही के दिन है तो बहुत जल्दी करना पड़ेगा। यहाँ पे देखो भाई क्या इससे देख सकते हो, आज सब बिक रहा है। तो भाई साहब क्या ही, अभी हम लोग वहाँ पे जाएंगे। यहाँ पे क्या देख लिया है वे कि দেখ কম থাকলে নর্মাল আনতে পারি, বেশি থাকলে কমাতে পারি। খালি ওইখানটা দেখলে হবে না, না টোটালটা দেখতে হবে। এই যে এই যে হ্যাঁ হোল বডি, হোল বডি দেখতে হবে। ফ্যাট ফ্যাট হলো মানে ফ্যাটিক মানে অলসতা, ফ্যাট হলো ইনডাইজেশন। যেমন এও খাবার হজম করতে পারে না, তুই অনেক দিবি পিকনিকে ও খেতে পারে না, তুই অনেকটা খেয়ে নিচ্ছিস। আমি জানি সমস্যা কী আছে, তো এর ব্লাড কমই হতে পারে, খিদে কম হতে পারে, এ সমস্ত প্রবলেমের জন্য গায়ে লাগে না। তোর বেশি খাই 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 করে তোর অবস্থা এটা হয়ে যাচ্ছে। তো এটাকে ব্যালেন্স করার জন্যই প্রোটিন ফুড দরকার। এই ফুড যদি নেওয়া যায় তাহলে খিদে কমে যাবে। মানে মিষ্টির দোকানের দিকে তাকালে তোর মনে হয় না অনেকগুলো খেয়ে নেবো, এটা এটা খেলে সেটা কমে যাবে। মিষ্টি ভালো না, যত রসগোল্লা খাবি তত খতরনাকের দিকে চলে যাবে। তো এরকম কিছু কিছু মিল প্ল্যানিং চেঞ্জ করতে হবে। দিয়ে আমি না 20 কিলো কমিয়েছি, এটা আমার আগেকার ছবি। তো এটা এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স। 20 কিলো আমার যেটুকু খেতে হবে, দেখেছি ফটোগুলো। কি নাম? দীপক সিনহা। হ্যাঁ এখানে দোকান আছে আমার, স্কুলের প্রিন্সিপাল আছে তোর অমিত গঙ্গোপাধ্যায়। এই এই কোনাটাই, ওই দীপক যেখানে আছে ওইখানে কোনাটাই, অমিত গঙ্গোপাধ্যায় আমাকে ডেকে দিয়েছিল দীপকদাদা। তো প্রথমে 1-2 মাস খেয়েছিল, তারপর আর খায়নি, যেমন গা তেমন পড়ে আছে। এগুলো ইয়ে করতে হবে, এটা খেলে যত খাবার তত তুমি ইয়ং হতে থাকবে, তত তোমার ফ্যাট কমতে থাকবে। তো এটা হলো গল্প, একদিনে চাইলে কিছু হবে না। এটা ফর্মুলা 1, মানে তোমার সঠিক পুষ্টির জন্যে যা যা নিউট্রিশন দরকার, সব প্রোটিন কার্বোহাইড্রেট ফ্যাট সব কিছু মিক্সড করা আছে। এটা বয়েল করতে হচ্ছে না, গরম জল লাগছে না, নর্মাল জলে গোলাও খাও, কুইক অ্যাকশন। আর এইটা খেলে মানুষকে বাঁচানোর জন্যই কাজ করা যায়। আজকে দীপক কে কাকা জেঠু, তো দেখো বাড়িতে কতজনের তোমাদের স্বাস্থ্য ভালো নাই, অনেকের স্বাস্থ্য ভালো নাই, সব ওষুধ খেয়ে খেয়ে বেঁচে আছে। তো সেই সবগুলো থেকে বের করার জন্য আমি কাজ করি, মানে আমি কাজ করি মানে কি, আমি ডাক্তার হয়ে এই কাজটা করি। কেন কি, আমিও একটা টাইমে খারাপ ছিলাম। তো খারাপ মানুষকে ভালো করার জন্যই যারা কাজ করে তাদেরকে বলে ওয়েলনেস কোচ, আর খারাপ হয়ে যাওয়ার পরে যে ওষুধ দেয় তাকে বলে ডাক্তার। তো এটা ডাক্তারের বাপ আছে, ফিটনেস কোচ যে করে সেটা ওয়েলনেস কোচ। তুমিও যুক্ত হও, তোমার অল্প স্বল্প আছে, দেন তুমি সবাইকে জেঠুকে ঢুকে জেঠু জেঠিমা বাড়ির সবাইকে ভালো করতে পারবে। এই কমিউনিটিতে আসতে হবে, এন্ট্রি নিতে হবে। দেখো এই এক একটা চা 16.85 টাকা পড়ে এক ডোজ, আমি শুধু অনলি ফর টেস্টিংয়ের জন্য 10 টাকা করে রেখেছি, 6.85 টাকা লস। কিন্তু এটা ওষুধ বলে ভুল করো না, এটা একটা খাবার। FSSAI এখানে যে কাশরিটা আছে
এটা গোটা গোটা কাশুরি দেওয়া আছে যা 3 লাখ টাকা কিলো এই জন্য এটার দাম 848 টাকা এটা খেলেও ওজন কম কমবে এটা তো কিভাবে কমবে চায়ের জায়গায় এটা এটা মারতে হবে যে দুধ চা খাচ্ছে সেই জায়গাটা এটা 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 মেরে দিতে হবে তাহলে 2 কিলো ওজন কমে যাবে মাসে যে ম্যাক্সিমাম চা খায় অনেকে 30-40 ভাঁড় খেয়ে নেয় তো ও ওখান থেকেই ও বেড়ে যাচ্ছে ক্যালোরি ইনটেক বেশি হচ্ছে এটাতে ক্যালোরি নাই এরকম এখানে এখানেও এরকম এই প্রোটিনে ক্যালোরি কম এই নিউট্রিশনটাই ক্যালোরি কম 200 ক্যালোরি 150 ক্যালোরির মধ্যে একটা কমপ্লিট ব্রেকফাস্ট হয়ে যাচ্ছে যেটা বাড়িতে গেলে 700-800 হয়ে যাচ্ছে তো ক্যালোরি কন্ট্রোল প্রোটিন নিউট্রিশন সব কিছু ইনটেক করছে এনার্জি তো এই তিনটে জিনিস হলো একটা ব্রেকফাস্ট হয়ে গেল চায়ের দরকার নাই বাড়িতে আর রুটি তরকারির দরকার নেই রুটি তরকারি বানাতে গেলে বউ লাগে আলু লাগে লবণ লাগে তেল লাগে এটা কিছু লাগে নিজে বানাও খাও চলে যাও দেখো তোমার এটাতে কত আছে 4,200 টাকা মানে 4,700 টাকার মধ্যে তোমার একটা জয়েনিং এসে গেছে দুধটা মিক্সড করতে হবে দুধ দিতে হবে এটা দিতে হবে এটা দিতে হবে তাহলে একটা কমপ্লিট ব্রেকফাস্ট হয়ে গেল 4 ঘন্টা কোনো খাবারের দরকার নেই মারো গুলি খালি জল খালি জল ফ্যাট কমানোর জন্য এইটা না এই সবটাই ফ্যাট কমানো ক্যালোরি কন্ট্রোল হচ্ছে বাড়ির খাবার খাচ্ছ না আলু তরকারি খাচ্ছ না রুটি খাচ্ছ না ব্যাপারটা বুঝতে পারছ ওখান থেকে তোমার এনার্জি বেড়ে যাবে 4,700-800 এরকম পড়বে যোগ করা নাই জয়েন করলে যোগ করে নেবো ফুল চেক আপ হবে এরকম বডি চেক আপ হবে এখন সন্ধ্যা হবে তোমার বডি ফুল চেক আপ করে তোমাকে দেখিয়ে দেবো আটটা জায়গা ইয়ে বেরোবে ওয়েট বডি ফ্যাট ভিজারাল ফ্যাট এরকম আটটা পজিশন বেরোবে তোমার সব কিছু তুমি দেখে নিতে পারবে আর কোনটা কমছে ফার্দার চেক আপ করতে পারবে হন্ডা ক্রেটা টপ মডেল ভেনিউ টপ মডেল সানরুফওয়ালা ইলেকট্রিক স্কুটার স্কুটি ইলেকট্রিক রয়্যাল এনফিল্ড আরে আরে এই গাড়ি কি না রয়্যাল এনফিল্ড হান্ডার আছে না না হান্ডার এটা না অবভিয়াসলি হান্ডার আছে রয়্যাল এনফিল্ড আছে না না এটা এটা হান্ডার তবে হান্ডার আছে না না হান্ডার না মারুতি সুজুকা গাড়ি সুইফট উধর আর ভি গাড়ি কুছ মারুতি মহিন্দ্রা কাজ গাড়ি মহিন্দ্রা XUV3 ডবল মহিন্দ্রা XUV3 ফরচুনার টয়োটা কাজে ভেনিউ খেলবি তো খেলিস আরে জিজ্ঞেস করতে তবে গাড়ি চালতে দেবে না বল আরে দিবে ওদের তো লাইসেন্স লাগে না ওকে বল দে আমার 19 বছর বয়স দেখে মানে না একটা গেটটা মে তো জিজ্ঞেস করা যায় কাজ টেস্ট ড্রাইভ না যেতে পারে না তুমি ভালো কই কর
ভালো দামি কার কোনটা ওই যে ব্ল্যাক কালার দেখছিস ওইটা ওইটা আছে তারপরটা আছে এটা এটা দামি আছে এটা এটা দামি গাড়ি কোনটা দামি সবচেয়ে কোনটা ওই যে ওইটা ব্ল্যাক সবথেকে ওই দিকে টাকা দিয়ে ক্রেটা ক্রেটা মাক্কু গাড়ি মারা 20 লাখ নাবে নাবে 20 লাখ আরে না কত কত হবে খুব জোর 18 17 18 তো আমি কি কারণ বলেছিলাম 20 লাখ বলি যা 17 লাখ কোন বেশি কেন আছে 2 লাখ কম বেশি আছে তোমার 125 ভিডিও চালু করে বলে দিই বলনা আঙ্কেল ড্রেস ড্রাইভ নিয়ে গা আরে বাংলা ভালো নামটা বলুন না নাম লিখি আর কই সুবোধ থ্যাঙ্ক ইউ দাদা হ্যাঁ যা বলো পিছনে বলো हेलो गाइस भैया अभी तो भाई टेस्ट ड्राइव लेने वाला है तो ड्राइवर को देख सकते हो ये है ड्राइवर जो रोनित अभी ब्रांडेड गाड़ी में बैठ रहा है तो भाई लोग बैठे जाओ हमारी तरफ बैठेंगे और क्या ही फील होता है वो आपको दिखाएंगे हाँ कसम जो पीछे भी सीट बेल्ट लगी है यार तीन भीतर का सीन कुछ ऐसा है लाइट वगैरह लग रही है भाई चलो हम लोग टेस्ट ड्राइव लेने पहले छोटो गाड़ी छवि तुलते हुए ठीक है